আসসালামু আলাইকুম। এটা একটা টাঙ্কির কাজ। টাঙ্কিটা হলো 8 ফিট বাই 16 ফিট, অনেক বড় একটা টাঙ্কি। টাঙ্কির ভিতরে আমি 5 পেঁচাইছি, 2টা 5 পেঁচাইছি, একটা দিয়ে গরম পানি আর একটা দিয়ে তেল আসার জন্য। এই কাজটা করছে মদনপুরে একটা মেলে, যেটাতে আপনারা যদি কোনো এরকম ধরনের কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যত আইটেমের মোটা কাজ আছে, যত আইটেমের ওয়েল্ডিং আছে, সব ধরনের ওয়েল্ডিং। এই কাজটাতে কিন্তু আপনার কোনো ধরনের কোনো লিক হতে পারবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই কাজটা অনেক সুন্দরভাবে কাজটা করেছি। এটার উচ্চতা 16 ফিট, পাশে 8 ফিট। এটাতে 2 ইঞ্চি 5 পেঁচানো হয়েছে। এটা হলো উপরে পর্যন্ত পেঁচানো হয়েছে। যেখানে ওয়েল্ডিংয়ের বাকি আছে কিছু করার জন্য প্রস্তুতি আমরা নিয়েছি, মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। যদি ভালো লেগে থাকে তাহলে কল দিবেন। ফোন নাম্বার